প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে ক্লাস 10 এবং ইন্টারমিডিয়েটের জন্য ঢাকা মেট্রো রেল প্যারাগ্রাফটি লিখে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। ঢাকা মেট্রো রেল ইজ আ র্যাপিড ট্রানজিট সিস্টেম ইন ঢাকা, দ্য ক্যাপিটাল অব বাংলাদেশ। ঢাকা মেট্রো রেল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি দ্রুত পরিবহন ব্যবস্থা। It is a type of high-capacity railway system made of steel and concrete. এটি ইস্পাত ও কংক্রিটের তৈরি এক ধরনের উচ্চ ক্ষমতা সম্পন্ন রেলওয়ে ব্যবস্থা। It is a 20-kilometer metro rail road from Uttara to Bangladesh Bank, having 16 stops. এটা উত্তরা থেকে বাংলাদেশ ব্যাংক পর্যন্ত 20 কিলোমিটার মেট্রো রেল রুট, যেখানে 16টি স্টপ রয়েছে। তো তোমরা এই ব্র্যাকেটের ভিতরে স্টপের নামগুলো, স্টেশনসের নামগুলো দেয়া আছে, তোমরা এটা পড়লেও পড়তে পারো, চাইলে এটা স্কিপ করেও যেতে পারো। Under this project called Mass Rapid Transit, 6 metro railways are being constructed in Dhaka, which will be able to transport 60,000 passengers per hour and 5 lakh passengers per day. ম্যাস র্যাপিড ট্রানজিট নামের এই প্রকল্পের আওতায় ঢাকায় 6টি মেট্রো রেলপথ নির্মাণ করা হচ্ছে। ঘন্টায় 60,000 যাত্রী ও দিনে 5 লক্ষ যাত্রী পরিবহন করতে পারবে। মেট্রো রেল রানস অন ইলেকট্রিসিটি, সো ইট ইজ ইকো-ফ্রেন্ডলি। মেট্রো রেল বিদ্যুতে চলে, তাই এটি পরিবেশ বান্ধব। It can run at a maximum speed of 100 km per hour, making it very time efficient. এটি সর্বোচ্চ 100 কিলোমিটার গতিতে চলতে পারে, এটি খুব সময় সাশ্রয়ী। জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি is financing the Dhaka Metro Rail project and Dhaka Mass Transit Company Limited is implementing it. ঢাকা মেট্রো রেল প্রকল্পের অর্থায়ন করছে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি এবং ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এটি বাস্তবায়ন করছে। The total project is expected to be completed in 2025. মোট প্রকল্পটি 2025 সালে শেষ হবে বলে আশা করা হচ্ছে। At present, a portion of the construction work has been completed. বর্তমানে নির্মাণ কাজের একটি অংশ সম্পন্ন হয়েছে। And trains have been started for passengers transport on the উত্তরা আগারগাঁও section. এবং উত্তরা আগারগাঁও সেকশনে যাত্রী পরিবহনের জন্য ট্রেন চালু করা হয়েছে। The people of these areas are taking advantages of Dhaka Metro Rail. ঢাকা মেট্রো রেলের সুবিধা নিচ্ছেন এসব এলাকার মানুষ। It saves time and money of the passengers. এতে যাত্রীদের সময় ও অর্থ সাশ্রয় হয়। It will reduce traffic jam also. এতে যানজটও কমবে। The Dhaka Metro Rail project has a total cost of Dhaka 33,472 crore. ঢাকা মেট্রো রেল প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে 33,472 কোটি টাকা। But economists expect that the Dhaka Metro Rail project, once completed, will save Dhaka 20,000 crore annually. তবে অর্থনীতিবিদরা আশা করছেন ঢাকা মেট্রো রেল প্রকল্পটি একবার শেষ হলে বছরে 20,000 কোটি টাকা সাশ্রয় হবে। Thus, it will save the economic section of Bangladesh to a great extent. সুতরাং এটি অর্থনৈতিক খাতকে অনেকাংশে সংরক্ষণ করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যাতে স্ক্রিনশট নিতে পারো সেজন্য আমি এই পুরো প্যারাগ্রাফটাকে একটা পেজে দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের সাথে।
তোমাদের যদি আরও কোনো টপিকের উপরে কোনো প্যারাগ্রাফ, কম্পোজিশন, ইমেল কিংবা রাইটিং পার্টের যে কোনো কিছু দরকার হয় তোমরা বলবে, আমি লিখে দিব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।